হ্যাঁ, এটা ৮-১০টা কথা বলে ভাইয়া। ৮-১০টা কথা বলে। কথা কি এখন বলা শোনা যাবে নাকি আপনার কাছে ভিডিও আছে বা ভিডিও দেওয়া যাবে? আমার কাছে ফুল ভিডিও আছে এবং যদি ওনারা বাসায় যেয়ে দেখতে চায় সেটাও দেখানো যাবে। দেখা ডিম পাড়তেছে রানিং? ডিম না, পাড়তেছে? ডিম পাড়া আবদ্ধ শেষ করছে। মানে ডিম পাড়ছে শেষ? Recently ডিম পাড়া শেষ হয়েছে না? আচ্ছা, সুন্দর একটা মেল সুন্দরভাবে সুরে ডাকতেছে। আচ্ছা, এটা পেয়ার আছে না ভাই? এটা কি ডিম বাচ্চা রানিং ভাইয়া? পাখিটা 3 মাস থেকে 3.5 মাস এখন কি নিজে নিজে খাইতে পারে? নিজে খাইতে পারে। এটা কি খাবার খাবে মূলত? বা এটা নিখুঁত খাবার খায়। আমরা বর্তমানে আমি আপেল খাওয়াইতেছি। মানে ফল টলও খায় নাকি? ফল, হ্যাঁ। গ্রে আছে, লটিনো আছে, এটা কি চিনামন পাল নাকি? হ্যাঁ, চিনামন পাল। আচ্ছা ভাই, গ্রেটা কত যাচ্ছে না চিনামন পালটা কত যাচ্ছে? এটা আসসালামু আলাইকুম পিপল, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো আজকে চলে আসছি আমি নারায়ণগঞ্জ ফতুল হাটে। হাটের বাজার দর কেমন সবকিছু আপনি জানাটা একবার চলুন কথা না বলে এই ভিডিওটি শুরু করি। এর মধ্যে চলে আসছি হাবিব ভাইয়ের পাখি হিসেবে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আনছে। ময়না আছে, টিয়া আছে, টেম লরি আছে, সবকিছু দাম জানাটা। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন? আলাইকুম ভাই। ভালো আছেন ভাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দীর্ঘ অনেকদিন বড় ভাই আপনার কাছে আসা ভাই। এটা সুন্দর পাখি দেখতেছি ভাই, ফতুলাটি নিয়ে আসছেন। এটা হলো কি লরি বলে ভাই? এটা র্যাম্বো লরি বলে। র্যাম্বো লরি না? ফুল টেম, সুপার টেম না ভাই? আচ্ছা, এটা বয়স কেমন আছে ভাইয়া পাখিটা? 3 মাস থেকে 3.5 মাস। এখন কি নিজে নিজে খাইতে পারে? নিজে খাইতে পারে। এটা কি খাবার খাবে মূলত? বা এটা নিখুঁত খাবার খায়। আমরা বর্তমানে আমি আপেল খাওয়াইতেছি। মানে ফল টলও খায় নাকি? ফল, হ্যাঁ। বিভিন্ন ধরনের ফল খায়, দেখতেছেন সুন্দরভাবে নিজে নিজে খাইতে পারে। আপনার লিকুইড হচ্ছে লিকুইড টাইপের খাবার খায়, আর এই ফলও খায়। তবে এটার দাম কত যাচ্ছিলেন ভাইয়া? 16,000 টাকা। 16,000 টাকা। আপনাদের কোনো হান্ডেক্স লাগানো না, এমনি এমনি ছাড়াইছেন না? 16,000 টাকা দাম যাচ্ছে ভাইয়া ফুল টেম। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাকি আরেকটা পাখি আছে ফুল টেম পাখি, টিয়া। টিয়া পাখি। আর ইন্ডিয়ান টিয়া নাকি ভাই? হ্যাঁ, রিংনেট টিয়া বলে। আচ্ছা, এটা মেল না ফিমেল ভাইয়া বোঝা যাবে এখন? এটা এখনো বলা যাচ্ছে না। এটা বয়স কেমন আছে? ভাই এটা তো 6 থেকে 7 মাস বয়সে পর্যন্ত কথা বলতে পারে। কথা বলতে পারে? কি কি বলে ভাই এটা? মিঠু বলে, বিরাট ডাকে সিজ দেয়। আচ্ছা, এটা কত যাচ্ছিলেন ভাই? এটা 6,000 টাকা। 6,000 টাকা। প্রত্যেকটা পাখিতে একটু কম বেশি রাখা যাবে? হ্যাঁ, কম বেশি রাখা যাবে। আচ্ছা, ভাইয়ের কাছে একটা ময়না আছে, সুন্দর একটা ময়না যদি দেখাই। এটাই কথা বলতে পারে ময়নাটা ভাইয়া? হ্যাঁ, কথা বলতে পারে। এটার বয়স কেমন আছে ভাইয়া? 1 বছর। এটা কি কি বলে কথা? এটা ময়না বলে, বিড়ালের ডাক দেয়। এই যে দেখবেন, এই যে কথা বলতেছিল। আচ্ছা, এটা কত গেছিলেন ভাইয়া? এটা 16,000 টাকা। 16,000 টাকা। দেখতেছেন খুব সুন্দর একটা পাখি, 16,000 টাকা দাম করছে। বিভিন্ন ধরনের আওয়াজ করে এবং কথা বলে, এগুলো বলে কথা বলে। আচ্ছা, এখানে ভাই দুটো টিয়া দেখতেছি ভাই। হ্যাঁ ভাই। এগুলো তো টেম না ভাই? না, টেম না, টেম ছাড়া। আচ্ছা, এখানে এটা কি অ্যাডাল্ট নাকি এগুলো বাচ্চা? এটা না, নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট না? এগুলো ফিমেলের সম্ভাবনা আছে তাই তো ভাই? হ্যাঁ, হ্যাঁ। এগুলো কত করে যাচ্ছেন পার পিস ভাইয়া? 4,500 টাকা জোড়া। 4,500 টাকা জোড়া? হ্যাঁ। আচ্ছা, মানে 2,200 টাকা, 250 টাকা পড়ছে। হ্যাঁ। আচ্ছা, বাইরের কাছে কিছু বাজিগার পাখি আছে। আচ্ছা, এগুলো পার পিস কিরকম পড়বে ভাইয়া? 350 টাকা পিস। 350 টাকা পিস। যেটা নেবো সব রানিং আছে? বাচ্চা না না, সব রানিং। সব রানিং। বাচ্চা সব রানিং। 350 টাকা পার পিস আছে। এখানে ডায়মন্ডটা দেখতেছি ভাই, রানিং পেয়ার নাকি? হ্যাঁ, রানিং পেয়ার। ডিম বাচ্চা করা কত যাচ্ছেন ভাই পেয়ারটা? 1,200 টাকা। 1,200 টাকা। আচ্ছা, নিচে এক জোড়া শার্টিং দেখতেছিলাম ভাই, জোড়া কি রানিং জোড়া? ভাই রানিং জোড়া আরো আছে, আর 9 জোড়া আছে। মানে বাসা সব রানিং, হ্যাঁ। আচ্ছা, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া? এটা 1,400 টাকা। 1,400 টাকা। আচ্ছা ভাইয়া, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার এবং বাসা লোকেশন একটু কষ্ট করে বলে দেন। নানগঞ্জ চাষেরা দেবক বাসমলি। ফোন নাম্বারটা ভাইয়া? ফোন নাম্বার 01833 1234 00। আচ্ছা, এইগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব? হ্যাঁ, হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি। শত সাপেক্ষে তাই তো ভাই? হ্যাঁ। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কাছে হচ্ছে আমার সেটআপে এখানে আছে লাভবার্ড আছে। এটা হচ্ছে ইয়েলো ফিশার এক পেয়ার। এখানে হচ্ছে লুটিনো, সবগুলো হচ্ছে মাস্টার পেয়ার, আমার বাছাই করা। আর এখানেও আছে একটা পেয়ার বক্স, মানে জাস্ট লাগায় রাখছি। খাঁচাটা হচ্ছে পকেট গেট নেই তো, মানে বক্স লাগানো গেট নেই, এটা মাপ লাগবো এই জন্য আসলে বক্স লাগাইছিলাম। তো আমার সেল হচ্ছে এই অ্যালবিনো পেয়ারটা সেল হবে। এই সে ফিমেলটা দেখতেছেন ভিউয়ার্স, ফিমেলটা হচ্ছে ডিম বাচ্চা করা, হ্যাঁ, একদম রানিং ফিমেল। আর এই মেলটা হচ্ছে যে আপনার 12 মাস প্লাস। হ্যাঁ, মেলটা হচ্ছে 12 মাস প্লাস। তো এই দুটো পেয়ার আপ করছি, আমি এই পেয়ারটা সেল করে দিব। আর উপর হচ্ছে যা এক পেয়ার আছে রেড অপালাইন। হ্যাঁ, আমি চাচ্ছি রেড অপালাইনটা যাচ্ছে 7,000 টাকা, 2বার ডিম বাচ্চা করা। হ্যাঁ, যারা নিতে চান এসে দেখে নিতে পারবেন। মনে করছো তো এই জন্য পারফেক্টভাবে দেখা যাচ্ছে না। আর এই অ্যালবিনো পেয়ারটা যাচ্ছে হচ্ছে 12,000 টাকা। হ্যাঁ, আমি হচ্ছে রিংনেট নিব, এই জন্য হচ্ছে পেয়ারটা সেল করা। তো এখানে আছে আরো আছে লটিনো পেয়ার, যে মাস্টার দুইটা পেয়ার আছে। এটা হচ্ছে 4টা ডিম করলে 4টাই বাচ্চা ফোটায়, মাশাআল্লাহ খুব ভালো একটা পেয়ার। এই পেয়ারটা যাচ্ছে হচ্ছে 7,500 টাকা। আর এখানে একটা পেয়ার আছে, তো এই পেয়ারটা হচ্ছে আপনার, এটা খুব ভালো বিগ সাইজের পেয়ার। এটা হচ্ছে 7,500 টাকা। এগুলো আমার বাছাই করা মাস্টার পেয়ার, আমি হচ্ছে রিংনেট উঠাবো এই জন্য আসলে সেল করা। এখানে যেটা আছে লটিনো ফিশার, হ্যাঁ, এটাও রানিং, ওই যে দেখেন নেস্টিং করতেছে। তো রানিং পেয়ার, এটা বিক্রি হবে হচ্ছে 7,000 টাকা। যারা হচ্ছে এগুলো নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে একটা কেজ আছে, যারা হচ্ছে টেম পাখির জন্য কেজ খুঁজতেছেন,
তো এই কেসটা নিতে পারেন, আমি এই কেসটা সেল করে দেবো। আমার কাছে আরও একটা চায়না খাঁচা আছে, তো ওটা আসলে আমার টেম পাখির জন্য যথেষ্ট, এটা লাগতেছে না, তো এটা আমি সেল করে দিব। এটা একদম 500 টাকা সেল করে দিব। যদি নিতে চান সেক্ষেত্রে আমার লোকেশন আছে, নিয়ে যেতে হবে। তো আমি আমার লোকেশন হচ্ছে আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার ফোন নম্বর হচ্ছে 092878691 আর বাসা হচ্ছে যা নারায়ণগঞ্জ চাষারা। ঠিক আছে, চাষারা আশেপাশে যারা আছেন এগুলো নিতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি কাউসার ভাই পাখি সেটাবে। মোটামুটি আজকে অনেক কিছু নিয়ে আসছে, সবকিছু দামি ট্রাই করবো। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই দেখতেছি কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন ভাই। জি জি, এখানে দেখতেছি হ্যান্ড ফিডার বেবি আছে। আচ্ছা, এখানে কিছু হ্যান্ড ফিডার বেবি দেখতেছি ভাই, খুব ভালো মানের। এগুলো হচ্ছে গ্রে আছে, লটিনো আছে। এটা কি চিনামন পাল নাকি? হ্যাঁ চিনামন পাল। আচ্ছা ভাই, গ্রেটা কত যাচ্ছে না চিনামন পালটা কত যাচ্ছে? এটা চাচ্ছি 1400 টাকা, চিনামনটা চাচ্ছি 1600 টাকা। 1600 টাকা না? আর এই যেখানে লটিনো বাচ্চা, লটিনো 2000 করে। 2000 করে না? এগুলোর এজ কেমন আছে ভাইয়া? বয়স আপনার 20 দিন 22 দিন এরকম 30 দিন এরকম। আচ্ছা, এখানেও গ্রে আছে, আপনার অনেক অসংখ্য পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে। আপনারা দেখে এটা গ্রে ফোন, তাই তো? এই গ্রে ফোনটা কত যাচ্ছেন ভাইয়া? এটা চাচ্ছি 1500 টাকা। 1500 টাকা। গ্রে ফোনটা একটু দাম বেশি ভিউয়ার্স। আপনার হচ্ছে এখানে অনেকগুলো বেবি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে একটা লাভবার্ডের বেবি আছে ভাই, এটা হচ্ছে ভাইলট নাকি? হ্যাঁ কি ভাইলট বলে ভাই এটারে? আপনি বলতে পারেন নাকি? হোয়াইট পাইলট। হোয়াইট ভাইলট না? আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই? এটা 1500 টাকা। 1500 টাকা। এটার বয়স কি 20-25 দিন নাকি? আর এটার বয়স হবে আপনার 18 দিন। 18 দিন। আরেকটা আছে ভাই সেম এক গড়ের নাকি? হ্যাঁ এক গড়ের ব্লু, এটি ব্লু অপালাইন, তাই তো? আচ্ছা, এই ভিউয়ার্স দেখতেছেন খুব সুন্দর, খুব সুন্দর বাচ্চাটা। এই বাচ্চাটা কত চাচ্ছেন ভাইয়া? এটা কালারফুল 2000 টাকা। ভিউয়ার্স দেখতেছেন খুব সুন্দর কালারফুল একটা বাচ্চা, 2000 টাকা দাম চাচ্ছি ভাইয়া। যারা হচ্ছে হ্যান্ড ফিট করতে চাচ্ছেন, টেম করতে চাচ্ছেন, এই বাচ্চাটা নিতে পারেন। আচ্ছা, এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি অরেঞ্জ হেড। হ্যাঁ এটা টেম করা না? এটা বয়স কেমন আছে ভাইয়া? এটার বয়স আপনার 2 মাস। 2 মাস না? এটা ফুল টেম করা 2 মাস। কত যাচ্ছেন ভাই দাম এটার? এটা চাচ্ছি আপনার 2000 টাকা। 2000 টাকা। আচ্ছা, আর এইটা টেম করা। এখানে দেখতেছি ভাই আরেকটা আছে চিনামল। এটার বয়স কেমন আছে এই টিম করা? এটা বয়স 7 মাস। দেখতেছেন বের হওয়ার জন্য ছটফট করতেছে। এটা ফুল টিম করা, 7 মাস বয়স। কত আছেন? 2000 টাকা। হ্যাঁ। আচ্ছা, এখানে কিছু জাবা দেখতেছি ভাই, ব্ল্যাক জাবা আছে, হোয়াইট জাবা আছে, এগুলো সব রানিং। জি জি রানিং, ছেলে মেয়ে আলাদা করা আছে যেন মানুষ না ঠকে। আচ্ছা, ব্ল্যাকটা তো জোড়া না ভাই? জি জি, ব্ল্যাকটা জোড়া, আর এখানে ছেলে মেয়ে আলাদা করা আছে। আচ্ছা, এই সাদা জোড়াগুলো কত করে যাচ্ছেন? এটা চাচ্ছি 1800 টাকা জোড়া। 1800 করে। এগুলো ফিক্সড রেট, কম বেশি রাখা যাবে? কম বেশি রাখা যাবে। কম বেশি রাখা যাবে। আর ব্ল্যাক জাবাটা? হ্যাঁ, ব্ল্যাকটা কত যাচ্ছেন ভাইয়া? ব্ল্যাকটা 1500 টাকা। 1500 টাকা না? আচ্ছা, আর এখানে ভাই কাছে কিছু হ্যান্ড ফিট আছে, হ্যাঁ, হ্যান্ড ফিট গুলো দেখায়। বাসায় নিজের তৈরি? হ্যাঁ নিজে দেখতেছেন ভাই, খুব যত্ন করে হচ্ছে এগুলো প্যাকেটিং করছে, নিজে তৈরি। এগুলা এখানে কত গ্রাম আছে ভাইয়া? এখানে 200 গ্রাম। 200 গ্রাম কত টাকা ভাই? 200 গ্রাম চাচ্ছি 200 টাকা, আর পাইকারি নিলে 150 টাকা। আপনার কাছে 100 গ্রামও আছে না? 100 গ্রাম আছে। যদি 100 গ্রাম চান সেক্ষেত্রে 100 গ্রাম নিতে পারেন, আর পাইকারি নিলে বাইরের সাথে যোগাযোগ করে পিস পরিমাণ নিতে পারবেন। এখানে একটা বড় হ্যান্ড ফিট আছে, যদি দেখাই। এটা কত গ্রাম ভাইয়া? এটা 500 গ্রাম। এটা 500 গ্রাম। এটা আপনি তৈরি, তাই না ভাই? জি জি। আচ্ছা, এটা 500 গ্রাম ভিউয়ার্স দেখতেছেন, সাথে একটা সিস পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া? 400 টাকা। 400 টাকা। বাইরের কাছে ইউজ পরিমাণে হ্যান্ড ফিট আছে, আপনারা যারা নিতে চান বাইরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বাইরের কাছে আরো কিছু কালেকশন আছে। হ্যাঁ, এটা হার্নেস বলে, তাই না ভাই? হ্যাঁ। আচ্ছা, আপনার অনেকগুলো কালার আছে, যারা নিতে চান নিতে পারেন। এটা কত হয়ে যাচ্ছেন ভাই? এই পাইকারি 50 টাকা। পাইকারি 50 টাকা। যদি খুচরো নিতে চায়, খুচরা নিচে চাইলে বেশি একটু বাড়ায় দিতে হবে, তাই তো? আচ্ছা, বাইরের কাছে সিরিজও আছে, সিরিজ চাইলে সিরিজও নিতে পারবেন। 20 টাকা। পাইপ লাগানো 20 টাকা করে। আচ্ছা, বাইরের কাছে আরো আছে, আদার্স অনেক কিছু আছে, বাইরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে ক্যারিং কেজও আছে, ক্যারিং কেজ মেবি 50 টাকা না ভাই? জি জি জি। আচ্ছা ভাইয়া, এগুলো যদি কেউ নিতে চায়, আপনার ফোন নাম্বার এবং বাসা লোকেশন একটু বলে দেন। বাসা হলো নানবুজ সাইনবোর্ড, ফোন নাম্বার 01885874896। কারো পছন্দের পাখি থাকলে এনে দিতে পারবেন, তাই তো ভাই? যে কোনো পাখি দিতে পারবো। যে কোনো পাখি বা যে কোনো প্রয়োজনীয় জিনিস যদি চায় দিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি। আর ডেলিভারি হচ্ছে সারা বাংলাদেশে, সেটা হচ্ছে শর্ত সাপেক্ষে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই সুন্দর একটা টেম পাখি দেখতেছি ভাই, ফুটলাটে নিয়ে আসছেন, গ্রে কোকাটেলে, তাই তো ভাই? জি ভাই। আচ্ছা, এটা বয়স কেমন আছে ভাইয়া? এটা বয়স 1 বছর। আপনি কি ছোট থেকে বাচ্চা থেকে পালন নাকি? কথা বলতে পারে। কি বলে ভাই এটা? মিটু কয়, সিজ দেয়, আবার কাশ দিলে কাশে। মানে আর কি নকল করতে পারে কি, তাই তো? নকল করতে পারে, বাজনা বাজায়। আচ্ছা, এটা কত যাচ্ছিলেন ভাইয়া? এটা 3000 টাকা দিয়েছে। এটা মনে হয় সম্ভবত মেল হবে, তাই না ভাই? 3000 টাকা ফিক্স না একটু কম বেশি রাখা যাবে ভাই? কম বেশি আছে, একটু কম বেশি রাখা যাবে। দেখেন ভিউয়ার্স দেখতেছেন, বের হওয়ার জন্য তাড়াহুড়া করতেছে, খুব হাতে ছেড়ে ছেড়ে পালে তো, এই জন্য আর কি। বাসায় কিরকম আরো পাখি আছে আপনার কাছে বিক্রি মতন? একটাই আছে। একটাই শখে পালন, তাই তো ভাই? আচ্ছা ভাই, এই পাখিটা যদি কেউ নিতে চায়, আপনার ফোন নাম্বারটা এবং বাসার লোকেশন একটু বলে দেন। আমার তাই হাজিবাড়ি মোড়, লাল খাতা কেন না? জি। আর ভাই বাসার ফোন নাম্বারটা ভাই? 01909
211021 ভিউয়ার্স যারা একটু বলেছেন ভুলেছেন আচ্ছা নাম্বারটা সুন্দর বলে দেন হ্যাঁ বলেন বলেন 01909211020 ভিউয়ার্স যারা হচ্ছে এই পাখি সুন্দর পাখি নিতে যাচ্ছেন বাইরের সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন ভাই একটু হাত দিয়ে দেখানো যাবে ভিতরে কামড় দেয় কিনা না কামড় দেয় না আইডিয়া ভালো তো ভিডিও আছে ও আচ্ছা ভাইয়ের কাছে ভিডিও আছে ভাই যে ছেড়ে পালে আপনার হচ্ছে হাটে দেখে হয়তো এরকম করতেছে যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন ঠিক আছে ভাই অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন সালাম ভালোই আছি একজোড়া সুন্দর দেখতেছি ভাই সিরাজি কবুতর এখানে আচ্ছা এই সিরাজি রানিং জোড়া রানিং কবে ডিম বাচ্চা করাইছেন ভাই বাসায় এটা একবার এটা একবার ডিম বাচ্চা করাইছেন না কত আছেন জোড়াটা ভাইয়া জোড়াটা 2000 টাকা পড়বে 2000 টাকা না কেউ যদি সিঙ্গেল নিতে চায় বিক্রি করবেন ভাইয়া হ্যাঁ বিক্রি করা যাবে ওটা আলোচনা দাম সাপেক্ষে। আলোচনার সাপেক্ষে আচ্ছা এখানে তো ভাই দেখতেছি ঘুঘু পাখি আছে রানিং জোড়া জি রানিং এই জোড়াটা কত যাচ্ছিলেন ভাইয়া এই জোড়াটা নিয়ে 600 টাকা 600 টাকা এরও রানিং জোড়া না হ্যাঁ রানিং আচ্ছা এখানে দেখতেছি একটা সিঙ্গেল নর আছে নর নাম মাদি জোড়া ওটা মাদি মাদি না? একদম মাদি কালদম মাদি না রানিং মাদি তাই তো রানিং মাদি মাদিটা কত যাচ্ছিলেন ভাই এটা 500 টাকা পড়বে 500 টাকা বেশ দেখতেছেন খুব সুন্দর একটা মাদি 500 টাকা নাম যাচ্ছে আর এখানে এক পেয়ার দেখতেছি বাজিগর এক জোড়া আছে এটা কি বাজিগার বলে ভাইয়া এটা ক্লাসিক বাজিগর আচ্ছা এটা কত যাচ্ছিলেন এটা 600 টাকা জোড়া 600 টাকা পাশে কিছু কবুতর আছে ভাই হ্যাঁ কিছু রেসার আছে রেসারটা কি পেয়ার পেয়ার জোড়া এটা এটা ডিম বাচ্চা রানিং রানিং আছে হ্যাঁ এই জোড়াটা কত যাচ্ছেন ভাই এই জোড়াটা পড়বে আপনার 1200 টাকা 1200 টাকা ফিক্সড একটু কম বেশি রাখা যাবে ভাই ও বললে এটা দেখা যাবে একটু কম বেশি করা রাখা যায়, হ্যাঁ, দিব। এখানে দেখতেছি বাচ্চা নাকি এটা ভাই এটা একটা বাচ্চা আছে একটা মাদি আছে এটা গ্রিবাজের বাচ্চা দুই বাজের বাচ্চা বাচ্চাটা কত যাচ্ছেন বাচ্চাটা পড়বে 400 টাকা এখন মেল ফিমেল বোঝা যাবে জি মহিলা মহিলা না আচ্ছা এখানে দেখতেছি এটা একটা মহিলা এটা মহিলা এটা কি জন্নার হিসাব জন্নার হিসাব না হ্যাঁ। রানিং মহিলা মহিলা রানিং মহিলার কত যাচ্ছেন ভাইয়া এটা 1000 টাকা 1000 টাকা আচ্ছা ভাইয়া এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার এবং বাসা লোকেশন একটু কষ্ট বলে দেন দিলপাড়া বাজার 01677810754 ভিউয়ার্স যারা এই পাখি বা কবুতরগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন ঠিক আছে ভাই অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বড় ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো ভাই একজোড়া সুন্দর গ্রে কোকারেল দেখতেছি ভাই রানিং জোড়া এটা মেলটা না ভাই জি জি বেশ দেখতেছেন খুব সুন্দর একটা মেল খুব সুন্দরভাবে সুরে ডাকতেছে আচ্ছা এটা পেয়ার আছে না ভাই এটা কি ডিম বাচ্চা রানিং না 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 ডিম বাচ্চা করে না এটার বয়সটা কেমন আছে বলতে পারেন আমার আইডিয়া নাই আমি আবার একজনের কাছ থেকে কিনে নিয়েছি তো মানে শখে পালতেন তাই তো আপনি ডিম বাচ্চা করেন নাই না না এর টেম নাকি ভাই আবার সামনে এসে করতেছে এটা টেম ছিল আমি হাতটা ধরি নাই তো আচ্ছা টেম ছিল মানে এখন জোড়া দেওয়ার কারণে টেমটা একটু কমে গেছে আচ্ছা জোড়াটা কত যাচ্ছিলেন ভাইয়া 3500 টাকা এই ফিক্সড একটু কম বেশি রাখা যাবে একটু কম বেশি করা যাবে এটা কি ফুল প্যাকেজ দিতেছিলেন খাঁচা সহ খাতা সহকারে নিলে দিয়ে দেবো খাঁচা সহ যদি নেয় 3500 টাকা পড়বে তাই তো জি আর যদি শুধু পাখি নিয়ে একটু কম বেশি রাখা যাবে তাই তো ভাই জি, জি আচ্ছা বাসায় কি এরকম আরো পাখি আছে আপনার না ছিল বিক্রি করে ফেলেছি মানে এক জোড়ে আছে না অনেক জোড়াই আছে আচ্ছা ভাইয়া এই জোড়াটা যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার এবং বাসা লোকেশন একটু কষ্ট করে বলবেন বাসার লোকেশন হলো ধর্মগঞ্জ ডালিপাড়া ফোন নাম্বারটা মোবাইল নাম্বার হলো 01683903569 আচ্ছা আপনি যারা চাষার আশেপাশে আছেন বা দূর থেকে যারা নিতে যাচ্ছেন নারায়ণগঞ্জের মধ্যে হলে আপনি দিতে পারবেন তাই তো ভাই? জি জি ঠিক আছে ভাই অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বড় ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো একজোড়া ফাইটার মুভি দেখতেছি ভাই ফতুলাটা নিয়ে আসেন ভাই দুটো তো রানিং হয়ে গেছে না ভাই এটা হলো মেল ওটা ফিমেল তাই তো ভাই ডিম পাড়তেছে রানিং ডিম পাড়তেছে ডিম পাড়া আবদ্ধ শেষ করছে মানে ডিম পাড়ছে ডিম পাড়া শেষ হয়েছে না আচ্ছা ফিমেলটা কি ওলোকে নাকি চোখে সমস্যা ভাই এটার একটা চোখ সমস্যা আচ্ছা viewers, আমি যদি দেখাই এই ফিমেলটা ডিভাইস যে রোডটা দিয়ে ফলো করতে হবে। এই যে ভিউয়ার্স দেখতেছেন ওর হচ্ছে একটা চোখের সমস্যা এমনি পুরো ওকে আছে ডিম পাড়তেছে এটা হলো মেলটা পুরো ওকে আছে এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া জোড়া 7000 টাকা 7000 টাকা ফিক্সড একটু কম বেশি রাখা যাবে কিছুটা কম বেশি রাখা আচ্ছা অনেকে বলে ভাই মোরগ নিবো বা মুরগি নিবো সেক্ষেত্রে কি আলাদা বিক্রি করা যাবে হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে মোরগটা কত পড়বে আর মুরগিটা কত পড়বে ভাই মেলটা আপনার 5000 টাকা আর ফিমেলটা ফিমেলটা 2000 টাকা 2000 টাকা না একটু কম বেশি রাখা যাবে তাই তো হ্যাঁ কিছুটা কম আচ্ছা ভাই এটা যদি কেউ নিতে চায় আপনি ফোন নাম্বার বাসা লোকেশন একটু বলে দেন আমার বাসার লোকেশন মুন্সিগঞ্জ সদর ফোন নাম্বারটা ভাইয়া নম্বরটা 01868284883 তো যারা এই সুন্দর মুরগিগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন ঠিক আছে ভাই অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ছোট ভাই কেমন আছো একটু ভালো আছি দেখতেছি ভাই কিছু সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছো ফতুলহাটে ভাই এখানে দেখতেছি একজোড়া লটিনো ককাটেল আছে আর ডিম বাচ্চা রানিং রানিং প্লেয়ার আচ্ছা বেশ দেখতেছেন খুব সুন্দর এক পেয়ার আছে ডিম বাচ্চা রানিং লটিনো পেয়ার রেডি নাকি ভাই হ্যাঁ কত যাচ্ছেন ভাই জোড়াটা এটা 6000 টাকা 6000 টাকা চাচ্ছেন না আচ্ছা এখানে দেখতেছি পাশে ভাই লাভবার্ড আছে লাভবার্ড গুলো কি রানিং লাভবার্ড এটা নিউ অ্যাডাল্ট না জোড়া আছে না
এই দুটো কি পেয়ার আছে? হ্যাঁ এটা নিউ অ্যাডাল্ট ভাই রানিং। মানে পেয়ার না? হ্যাঁ এটা ছেলে এটা মেয়ে। আচ্ছা কত যাচ্ছেন ভাই নিউ অর্ডার পেয়ারটা? এই পেয়ারটা নিলে 3000 টাকা পড়বে একদম। 3000 পড়বে ভাই। কোনটা কোন লাভবার্ড বলতে পারেন? মানে ইমিটেশনটা বলতে পারেন? হ্যাঁ এটা হলো পিস পেস। আর এটা পিস পেস, এটা অরেঞ্জ। অরেঞ্জটা হ্যাঁ। আচ্ছা ভিউয়ার্স এটা পুরোপুরি রানিং হয় না দেখে হচ্ছে কালারটা এরকম। আচ্ছা এখান থেকে ভাই এটা ফিমেল। ফিমেল না? সিনামন। চিনামন পাল ফিমেল। এটা 8 মাস বয়স। এটা কত যাচ্ছেন ভাই ফিমেলটা? ফিমেলটা 2000 টাকা। 2000 টাকা। আচ্ছা এখান থেকে স্যার ব্ল্যাক জাভা আছে আপনার কাছে, রানিং জাভা? হ্যাঁ রানিং পেয়ার। আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন? এটা 1500 টাকা ভাই। 1500 টাকা ব্ল্যাক জাভা। আচ্ছা এখান থেকে ভাই ঘুঘু পাখি আছে অ্যালবিনো। আচ্ছা রানিং পেয়ার? এটা ফুল রানিং পেয়ার। আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া? এটা 1000 টাকা। 1000 টাকা। এখান থেকে ভাই আর জোর লাভবার্ড আছে। এটা কি লাভবার্ড বলবো ভাইয়া? এটা আপনার রোজি বলেন? রোজি। রোজি না? আচ্ছা রানিং পেয়ার এটা? এটা ফুল রানিং পেয়ার। আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া? এটা 5500 টাকা। 5500 টাকা দাম যাচ্ছে। এখান থেকে গ্রে পেয়ার আছে ভাই, এটা ডিম বাচ্চা রানিং? এটা রানিং পেয়ার। আচ্ছা এই পেয়ার কত যাচ্ছেন ভাইয়া? এটা 4000 টাকা যাচ্ছে। 4000 টাকা যাচ্ছেন ভাই। অনেকে হচ্ছে ভাই সিঙ্গেল নিতে চায়, দেখা যাচ্ছে single দেওয়া মেল যাবে। বা ফিমেল ওর আলোচনা সাপেক্ষে, তাই তো ভাই? প্রত্যেকটা জিনিস সিঙ্গেল দেওয়া যাবে, সেটা আলোচনা সাপেক্ষে। ভাই এগুলো কি ডেলিভারি দেওয়া সম্ভব সারা বাংলাদেশে? ডেলিভারি দেওয়া সম্ভব? সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। না নারায়ণগঞ্জ আশেপাশে ডেলিভারি দেওয়া সম্ভব? হ্যাঁ। আচ্ছা ছোট ভাই এগুলো যদি কেউ নিতে চায় তোমার ফোন নাম্বার এবং বাসা লোকেশনটা বলে দাও। ফোন নাম্বার 01753857009। বাসা লোকেশনটা? বাসা লোকেশনটা কোথায়? বাসা কোথায় ভাই তোমার? বাসা কেরানীগঞ্জ, ঢাকা। যারা কেরানীগঞ্জ আশেপাশে আছেন বাকিগুলো নিতে যাচ্ছেন, ভাই কি বিভিন্ন হাটে গিয়ে থাকেন নাকি? হ্যাঁ হাটে যাই। কি কোন কোন হাটে জানেন একটু বলে দিলে আর ভালো হতো ভাই। মিরপুর হাটে যাই, ফতুল্লাহি, হাসনাবাদ যান, তাই তো? মানে চাইলে হাট থেকে কালেক্ট করতে পারবে, তাই তো ভাই? হ্যাঁ। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স এর মধ্যে চলে আসলাম সুমন ভাইয়ের খাঁচা সেটআপে। এখানে অনেক রকমের খাঁচা আছে, পাখির আছে, কবুতর আছে, সবগুলো খাঁচা দেখাবো এবং দাম জানার ট্রাই করবো। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, দীর্ঘ অনেকদিন পর আপনার কাছে আসা। হ্যাঁ ভাই, আপনি অনেকদিন পর দেখলাম। এখানে ভাই দেখতেছি সুন্দর একটা পাখির খাঁচা আছে। এটা পাখির খাঁচা, দুই পাখির খোপের। খাঁচা থেকে দেখাই। বানানো খাঁচা, পাখির খাঁচা একদম হেভি করা বানানো, তাই তো ভাই? হ্যাঁ দুই খোপের। এটা সাইজটা কত কত আছে? এটা 18-24, হাইট হচ্ছে 14 ইঞ্চি। আচ্ছা আপনাকে যে বসে দেখাইছিলেন, যেটা আমার বসে আর যাতে না, অবশ্যই দেখান। এই যে যাতায়াতে দেখাচ্ছে। ভিউয়ার্স দেখতেছেন এটা উপরে বৈশা ভাই কিন্তু যাচ্ছে কতটা স্ট্রং। এটা কয় নম্বর তার দেওয়া করা ভাইয়া? এটা 13 নম্বর। 13 নম্বর তার দেওয়া করা। চতুর্থ সাইডে নেট দেওয়া আছে। এটা হলো নেট দেওয়া, চতুর্থ সাইডে নেট দেওয়া আছে চতুর্থ সাইডে, আর সামনে হচ্ছে 13 নম্বর তার লাগানো। আচ্ছা এটা 25, এক খোপ। ভাই দুই খোপের খাঁচাটা কত চাচ্ছিলেন দাম ভাই এটার? দুই খোপ এটা 2500, বিক্রি একদম 2200 টাকা। একদম 2200 টাকা। জি জি। আর যদি ভাই আমার চ্যানেল নাম বলে একটু কম রাখেন। হ্যাঁ ভাই আচ্ছা এটা এদিক ওদিক করে দেওয়া যাবে। আচ্ছা এখানে দেখতেছি ভাই একটা 8 খোপের আছে, এটা হচ্ছে মোটা তাই তো? এটা 10 নম্বর। 10 নম্বর তার ভিডিও দেখতেছেন, খুব মোটা, 18-24 এর 8 খোপের, এটা কবুতরের জন্য পারফেক্ট সাইজ। আচ্ছা ভাই এটা কত যাচ্ছেন ভাইয়া 8 খোপের? এটা বিক্রি তো একবারে 4200 টাকা, 4000 টাকা হলে রাখা যাবে একবার ফিক্স। একবার ফিক্স 4000 টাকা রাখা যাবে। আরেকটা আছে চিকন শিকের, এই যে চিকন শিকের 8 খোপের, এটা 13 নম্বর তার। 13 নম্বর। এটা কত যাচ্ছেন ভাইয়া? এটা 2800 টাকা। এটা 2800 টাকা ভিউয়ার্স দেখতেছেন, বড় এবং ভালো সাইজের। 18-24 টাকা দাম যাচ্ছে। এখানে আছে হচ্ছে 4 খোপের, দেখাই চার খোপের, এটা মোটাটা। হ্যাঁ। আচ্ছা এটা মোটাটা ভিউয়ার্স দেখতেছেন 10 নম্বর তারের 4 খোপের। এটা কত যাচ্ছেন ভাইয়া? এটা 2500 টাকা। এটা 2500 এটা টাকা। বিক্রি 2200 টাকা। 500 টাকা। এখানে পাতলাটা দেখতেছি এটা চিকন, পাতলা। 13 নম্বরটা। হ্যাঁ। আচ্ছা 13 নম্বর তারেরটা কত যাচ্ছেন ভাইয়া 4 খোপের? এটা 13 কিন্তু ভিতরে কিন্তু 12, ক্যামেরাটা একটু ভিতরে মারেন। ভিতরে হচ্ছে ভিতরটা নিচে মোটা। 12 দেওয়া, হ্যাঁ, আর ভিতরটা এই একটু সাইডে মোটা হচ্ছে 13 দেওয়া। আচ্ছা এটা কত যাচ্ছেন ভাইয়া? এটা 1800 টাকা, বিক্রি 1700। 1700 টাকা। আচ্ছা এখানে দেখতেছি এটা একই। এটা সেম, আপনি দুটো হলো দুই কালার, যে কালার যার ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা এখানে দেখতেছি 3 খোপের আছে, 3 খোপের। হ্যাঁ কবুতরের 3 খোপের খাঁচা। এটা 13 দিয়ে নাকি ভাই? এটা 13। হ্যাঁ 13 আর ভিতরে 12। ভিতরে 12। আচ্ছা এটা হলো 3 খোপের। এটা কত যাচ্ছেন ভাইয়া? এটা 1250, এটা 1250, বিক্রি 1200। 1200। আর এখানে দেখি সিঙ্গেল খাঁচা আছে ভাই, সিঙ্গেল পাখির কাছে আছে, কবুতরের কাছে আছে। কবুতরের এটা কয় নম্বর তার? 13 নম্বর। এটা 13 নম্বর, আর পাখির কাছে আছে 13, 14 সাইডের নেই। প্রত্যেকটা সাইজে 18-24 তাই তো? প্রত্যেকটা সাইড 18-24। আচ্ছা লম্বা আছে 14 ইঞ্চি। এটা কত যাচ্ছেন ভাই? এটা 400 টাকা। 400 টাকা। আর পাখিটা দেখতেছি সিঙ্গেল একটা পাখির আছে, যারা পাখির জন্য খোঁজেন, এটা হচ্ছে 18-24, খুব হেভি। ক্যামেরাটা একটু এদিকে দেখেন। আচ্ছা এর চারপাশে হচ্ছে নেট দেওয়া, নেট দেওয়া, চারপাশে নেট দেওয়া, খুব স্ট্রং ভাবে তৈরি করা, সামনে আর উপরে হচ্ছে নিচে এই দেওয়া। এটা কয় নাম্বার তার ভাই জানেন? এটা 13 নম্বর। 13 নম্বর না? খুব ঘনভাবে লাগানো। এটা কত যাচ্ছেন ভাই? এটা 1200 টাকা। 1200 বিক্রি টাকা। 1100। বিক্রি হচ্ছে 1100 টাকা। ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যারা নিতে চান বাইরে থেকে, ফুলহাট থেকে, ম্যাট হাট থেকে এগুলো নিতে পারবেন। 6 খোপটা হচ্ছে ভাই এগুলো পাইয়া দিয়ে থাকে, ভাইয়ের নিজের এটা 6 খোপের তৈরি। এখানে 6 খোপের একটা দেখতেছি ভাই, এটা 10 নম্বর মনে হয় না ভাই? না এটা 12 নম্বর, 12 আর 13। এই যে উপরে ডালায় গিলি ভালো, যেখানে পশু পাখি থাকবে, কবুতর মুরগি যেটা থাকবে, এটা মোটা দেওয়া। এটা মোটা দিলে কি 12 নম্বর দেওয়া? হ্যাঁ এটা 12 নম্বর। আর সাইড গুলো 13 নম্বর দেওয়া। 13 দেওয়া। আচ্ছা 6 খবর এটা নাকি ভাই? জি 6 খবরটা কত যাচ্ছেন ভাই? এটা 2300 টাকা। 2300 বিক্রি টাকা। 2200 টাকা। এই তো আপাতত এই কালেকশন ছিল, দুই তলার একটা আছে, যেটা দোতলা একটা আছে। এটা কবুতর দুই তলার ভিউয়ার্স দেখতেছেন। এটা হচ্ছে 12 নম্বর তারের, আর হলো নিচে 12 করে 13, 18-24 সাইজের দুটো ট্রের সাথে পেয়ে যাবেন। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 850, বিক্রি 800 টাকা। 800 টাকা। আপাতত এই ওই যে ভাই, ওই যে কালেকশন আপনার কাছে, পরিমাণ ওই যে কালেকশন ভাই। আপনার কাছে আছে তাই তো ভাই? শুন ভাই, হ্যাঁ আপনার কাছে আর হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যদি পছন্দের কোনো খাঁচা থাকে সেক্ষেত্রে আপনি তৈরি করে দিতে পারবেন, তাই তো? শুন ভাই, অবশ্যই ইনশাআল্লাহ। যে কোনো খাঁচা, পাখির হোক, যে কোনো কবুতর হোক। কাছে অর্ডার দিবেন, যে মাপ বলতে হবে, হ্যাঁ, সাইজ দাঁতের উপরে মাপ যাই বলতে লাগে না? হবে, হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দেওয়া যাবে, সেটা হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে, তাই তো ভাই? শুন ভাই, এগুলো যদি কেউ নিতে চায়, আপনার ফোন নাম্বার এবং বাসার লোকেশন বলে দেন, বা কারখানার লোকেশন বলে আমার দেন। ঢাকার লোকেশন হচ্ছে ঢাকা 1204 পূর্ব জুরাইন কমিশনার রোড। ওই যে আপনার কারখানা? হ্যাঁ, ওইখানে কারখানা। আচ্ছা, নাম্বার হচ্ছে 0198 9205 কেউ যদি অর্ডার দেয় সেক্ষেত্রে কারখানা থেকে তৈরি করে সারা দেশে, কেরণ করছে তার, মানে ডেলিভারি খরচ হ্যাঁ মানে মাল পছন্দ হয়েছে তার খরচ, আর কারখানাতে নিলে। নিলে। আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। শোন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আসছি সাব্বির ভাইয়ের সিটাবে দেখতেছি মোটামুটি কিছু কালেকশন আছে, ভাইয়ের সাথে কথা বলতে আমি জানতে চাইবো। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। দেখতেছি ভাই, আপনি তো সচরাচর পাওয়া যায় আপনার হাসপাতালে, আজকে দেখতেছি ভাই ফতুলহাটে নিয়ে আসছেন একটা সুন্দর একটা পাখি নিয়ে আসছেন ভাই, যেটা বলে যে চন্দনা টিয়া নাকি ভাই? হ্যাঁ, চন্দনা আলেকজান্ডার বলে। আলেকজান্ডার বলো নাকি ভাই এটা? হ্যাঁ। আচ্ছা, এই ফুল টেম ভাইয়া? এটা ফুল টাইম ভাইয়া। এ টকিং করে? হ্যাঁ, এটা 8-10টা কথা বলে ভাইয়া। 8-10টা কথা বলে। কথা কি এখন বলা শোনা যাবে নাকি আপনার কাছে ভিডিও আছে, ভিডিও দেওয়া যাবে? আমার কাছে ফুল ভিডিও আছে, এবং যদি ওনারা বাসায় যেয়ে দেখতে চায় সেটাও দেখানো যাবে। দেখা যাবে, মানে কথা শুনে নিতে পারবে, হ্যাঁ, সমস্যা নেই। কথা শুনে তারপর টাকা দিবে। 10-12টা কথা বলে, তাই তো ভাইয়া? আচ্ছা, এটা এজ কেমন আছে ভাই, বয়সটা কেমন আছে এটার? এর বয়স ভাইয়া 2 বছরের কাছাকাছি। 2 বছর। আপনি ছোট থেকে পালতেছেন তাই তো ভাই? হ্যাঁ, আমি ছোট থেকে পালছি। ভিউজ দেখতেছেন, ছোট থেকে পালতেছেন, খুব সুন্দর একটা পাখি। এটা ভাইয়া দাম কত যাচ্ছেন ভাই এটার? ভাই এটার দাম চাচ্ছে 16,000 টাকা। 16,000 টাকা। ফিক্স না একটু কম বেশি রাখা যাবে? কিছুটা কম রাখা যাবে ভাইয়া। কিছুটা কম রাখা চ্যানেলের যাবে। নাম বলে কিছুটা কম রাখা ঠিক, যাবে। আলহামদুলিল্লাহ ভাই, আমার চ্যানেল নাম বলে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভাইয়ের বাসায় কি এরকম আরো টেম পাখি আছে আপনার কাছে? হ্যাঁ, আর টেম আছে, সংগ্রহ করে দেওয়া যাবে সমস্যা নেই। মানে ভাই ব্রাদার কাছে আছে, সঙ্গে করে দেওয়া যাবে, তাই তো ভাই? সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে থাকবে। আচ্ছা, এখানে দেখতেছি ভাই কোকাটেল আছে ভাই, এটা গ্রে আর হচ্ছে লটিনো, দুটো পেয়ার, পেয়ার ভাই, ডিম বাচ্চা রানী নাকি? হ্যাঁ। কত যাচ্ছেন ভাই পেয়ারটা? পেয়ারটা ভাই একদম কম রেট, 4,500 টাকা চাচ্ছি। 4,500 দাম চাচ্ছেন না? আচ্ছা, এটা একটু কম বেশি হবে, এটা একটু কম বেশি হবে। যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন, এরকম কম দামে কিন্তু কোকাটেল সচরাচর পাওয়া যায় না। আচ্ছা ভাইয়া, এগুলো যদি কেউ নিতে চায় সাবির ভাই, আপনি ফোন নাম্বার এবং বাসা লোকেশন একটু বলে দেন। আমার বাসা হচ্ছে জুরাইন পোস্তগোলা, ফোন নাম্বারটা ভাইয়া? 01927 287771। হ্যাঁ সাবির ভাই, যদি আমি একটু ভুলি দেখাই, আপনি একটু হাত দিয়ে দেখাতে পারবেন না? হ্যাঁ, অবশ্যই অবশ্যই। অল্প একটু জাস্ট হাত হ্যাঁ। জাস্ট দিয়ে দেখা। অনেক হয়তো বিশ্বাস করবে না যে এটা আসলে ফুল টাইম। আসো আসো আসো। ছোট খাতা তো। হ্যাঁ, খাতা ছোট দিকে আসলে ঝামেলা গেছে। এই ব্যবস্থা দেখতেছেন, এই হাতে নিছে, ফুল টকিং করে, খুব ভালো একটা দেখতেছেন, বিগ সাইজ মোটামুটি। যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করুন ভাই। ভাই এটা কি কাটা নাই, আপনার সেফটির জন্য কেটে রাখছেন? সেফটির জন্য কেটে রাখছি মানে ভাই। ফুল টাইম, আর মাঝে হ্যাঁ, মাঝে মাঝে যদি উঠে টুটে যায় একটা ঝামেলা, হ্যাঁ। শখের পাখি তো। ঠিক আছে সাবির ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে খুব সহজে নিতে পারবেন। আদৌ নিতে আছে, ধন্যবাদ ভাই।